হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি একটা ঝটপট তৈরি করা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খুব সহজেই তৈরি হয়ে যায়, হেলদি অ্যান্ড টেস্টি চিকেন স্যালাড। চলুন দেখে নিই। চিকেন স্যালাড বানাতে আমি যে উপকরণগুলো নিয়েছি সেটা হচ্ছে কিছুটা পেঁয়াজ নিয়েছি, বিনস নিয়েছি, অল্প করে ব্রোকলি, বেল পেপার, ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর, ধনেপাতা, ফুলকপি, আমন্ড, কাজু বাদাম, কিশমিশ আর লেটুস পাতা। আর লাগছে 200 গ্রাম মতো বয়েল চিকেন, মেয়োনিজ, ব্ল্যাক পেপার আর রক সল্ট। প্রথমে যেটা করতে হবে, সবজিগুলোকে বয়েল করে নেব। আমি একটা পাত্রে জল নিয়েছি, এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। এর জায়গায় আপনারা চাইলে অন্য সবজিও ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে প্রথমে গরম জলে ধুয়ে তারপর এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। কাজু বাদাম, কিশমিশ, লেটুস পাতা, ধনেপাতা এগুলো আমি পরে ব্যবহার করব। 10 মিনিট আমি বয়েল করতে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার বয়েল সবজিগুলো ঢেলে নেব। এই চিকেনটা আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা হলে সেটাকে এরমভাবে ছিঁড়ে নিয়েছি। এবার এই বয়েলড সবজিগুলোর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। একে একে বাদামগুলো, আমন্ড, কাজু, কিশমিশ, ধনেপাতা আর লেটুস পাতা দিলাম। এবার যেটা দিতে হবে মেয়োনিজ। এটা পরিমাণ বুঝে দিতে হবে। আমি এখানে 4 চামচ মতো ইউজ করলাম, আবার লাগলে পরে।
হেলদি অ্যান্ড টেস্টি চিকেন স্যালাড রেডি।